অ্যান্ড এখনো আমার বাইক কিন্তু অফ, এখন এক গিয়ারে বাইক। ও রে, গুড মর্নিং এভরিওয়ান, গুড মর্নিং ফ্রম সাজেক। সাজেক থেকে আজকে শুধু গুড মর্নিং, কারণ আমরা মোটামুটি রেডি অ্যান্ড আমরা একটু লেট করে ফেলছি। 10:30টার স্কট অলরেডি ছেড়ে গেছে, এখন বাজে 11:08। সকালের সাজেকটা কিন্তু সম্পূর্ণই আলাদা। হয়তো এখনও অনেকেই বেডে ঘুমাচ্ছে, আবার যাদের স্কটটা ধরার প্ল্যান ছিল তারা অলরেডি স্কটের সাথে বের হয়ে পড়ছে। জানি না আমাদেরকে কি আটকাই দিবে কি না, তবে শুনলাম যে 11টা পর্যন্ত বের হওয়া যায়, এটা কোনো ইস্যু হবে না। $180 ভাই। হ্যাঁ আচ্ছা, তাহলে হচ্ছে আপনার বাইকের জন্য কত আর পার পার্সন কত? 40 টাকা করে পার পার্সন হচ্ছে 20, আর মোটরসাইকেল হচ্ছে 40। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্ড যেই ব্যাপারটা হয় সব সময় সাজেক থেকে নামতে গিয়ে, আজকেও তার ব্যতিক্রম কিছু করব না, জাস্ট স্টার্টটা অফ অ্যান্ড চলতে থাকি। হাবিব, আমার বাইকের স্টার্ট কিন্তু অফ। বেরো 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 বেরো, গাড়ি গাড়ি গাড়ি। অ্যান্ড এখনো আমার বাইক কিন্তু অফ, এখন এক গিয়ারে বাইক। ও রে, 3 কিলোমিটার পথের কিন্তু ফুয়েলটা বেঁচে যাবে। যাদের গাড়িগুলার উঠতে বেশ কষ্ট হচ্ছে, কিছু করার নাই, ব্রেক ধরতে হবে। ও হো হো, ও হো, সুন্দর। ক্লাসটা ছেড়ে দিই একটু। ওকে, প্যারা নাই। তবে উপর থেকে নিচে নামার সময় কানের মধ্যে কেমন যেন একটা আওয়াজ করে, ইভেন মাঝে মধ্যে মনে হয় যে কানটা বন্ধ হয়ে যাচ্ছে। লাস্ট এই ব্যাপারগুলো হয়েছিল লেহ লাদাখে, অ্যান্ড 2 কিলোমিটার আমরা অলরেডি নেমে গেছি। এখানে আই থিঙ্ক বিয়ে হচ্ছে, অ্যান্ড ফাইনালি বাইক স্টার্ট। সাজেকের কাহিনী না একটু পরে শেষ হয়ে যাবে। 11:15 বাজে, সব গাড়ি কিন্তু ছেড়ে দিচ্ছে, আমরা 3 জন বাইকার লাস্টে। আর এই যে একটা সিএনজি দেখা যাচ্ছে, আর হাবিব সামনে। কে হাবিব, কেমন লাগলো? বাইকে স্টার্ট বন্ধ করে আসছি আমি। তেল বেঁচে গেল কিন্তু, আর অনেকেই কিন্তু সাজেকে ঢুকতেছে। ওয়াও, যাও ঘুরে আসো। আমার আছে নবান্ন, আমার আছে মাটির সুর, আমার আছে বাংলাদেশ।
ওকে, আই এম সরি, আটটা দিতে পারি নাই। অ্যান্ড জাস্ট আপনারা দেখেন চাঁদের গাড়ির কতটা প্রেশার রোডে, সব গাড়িগুলা সকালের স্কোয়াডে সাজেকে ঢুকতেছে। ও রে, একের পর এক গাড়ি, ইভেন কতগুলো যে পার করছি কে জানে। ফ্রাইডে আজকে মোটামুটি সাজেক ফুল লোড হয়ে যাবে। অনেক বেশি পর্যটক আসছে আজকে। ধীরে চলুন, সামনে বিপজ্জনক বাঘ। ওকে ওকে, রিক্স আছে কিন্তু, দেখছেন একটু আগে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছি, তখন হয়তো রোডটা ফুল ফাঁকা ছিল, বাট এখন হচ্ছে টোটালি প্রেশার। আর চাঁদের গাড়িগুলা ভালো স্পিডে আসতেছে তো আসতেছে। বাইকারদেরকেও দেখছি, ফার্স্টে ওরা ছিল, একের পর এক চাঁদের গাড়ি এইটাই স্পিডে আসতেছে। অ্যান্ড সিএনজিও কিন্তু থেমে নাই, চাঁদের গাড়ির সাথে পাল্লা দিয়ে চলতেছে। ওরে ওরে, অ্যান্ড আরো 2-3টা, যেতে দে ভাই। অ্যান্ড আমরা চলে আসছি বাগাইহাট জোনে। এখানে একটা টোকেন জমা দিতে হবে। আচ্ছা, টোকেন ঝুড়ি ভরে গেছে টোকেনে। বাগাইহাট জোন থেকে বের হবার আগেই চাচার সাথে আবার দেখা, গতকালকে ওনার সাথে দেখা হয়েছিল। ইভেন আপনি ওই যে একটা ইসের দোকানে ছিলেন না? আচ্ছা আচ্ছা, হেলিপ্যাডের একটা দোকানে ছিলেন, তো ওইখান থেকে ওনার সাথে কথা হয়। আর আপনি হচ্ছে সিএনজি নিয়ে খাগড়াছড়ি থেকে হচ্ছে করেন, ডাইরেক্ট সাজেক পর্যন্ত পৌঁছাই দেন। আমি সিএনজি ড্রাইভার মোহাম্মদ আনোয়ার হোসেন। আচ্ছা, সিএনজি দিয়ে ভাড়া মারি, আমার নিজের গাড়ি। আচ্ছা, তো কোনো টুরিস্ট আসলে বা বিশেষ করে আপনাদের রেফারেন্স দিলে আমরা ওনাদেরকে সম্মান করার চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, আমরা খাগড়াছড়ি থেকে সাজেক নিয়ে যাই। আচ্ছা থেকে ঘুরে আবার খাগড়াছড়ি সব গণনা করে আমরা। আচ্ছা আচ্ছা, কালকে ওনাকে আমি অন্যভাবে চিনি, আজকে আবার দেখা হয়ে গেল সিএনজিতে। তো চাচার নাম্বারটা আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চেক করে নেবেন। যদি আপনারা খাগড়াছড়ি থেকে সাজেক যেতে চান বা ব্যাক করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু ওনার হেল্প নিতে পারেন। ওনার সিএনজির মাধ্যমে উনি আপনাদেরকে সাজেকে পৌঁছানোর ব্যবস্থা করে দেবে। ঠিক আছে চাচা, আসি তাইলে। ওয়ালাইকুম আসসালাম। ওয়েলকাম টু খাগড়াছড়ি। মাত্রই আমরা খাগড়াছড়িতে এসে পৌঁছাইলাম, এখন বাজে একদম 3টা। সামনে কোনো একটা রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়াটা করে নিব, কারণ সকালেও ঠিকমতো খাওয়া দাওয়া করা হয় নাই। আর আজকের প্ল্যানের ব্যাপারে না আপনাদেরকে শেয়ারই করা হয় নাই। সকাল থেকে 2-3টা প্ল্যান ঘোরাঘুরি করতেছিল। কখনো ভাবতেছিলাম যে বান্দরবান যাব, আবার কখনো ভাবতেছিলাম যে খাগড়াছড়িতেই থাকবো, আবার কখনো রাঙামাটিতে যাব। ফাইনালি রাঙামাটির দিকেই যাওয়া হবে আই থিঙ্ক, এইটাই মোটামুটি প্ল্যান করা হয়ে গেছে। তারপরেও প্ল্যানে চেঞ্জ আসতে পারে। আমরা যেহেতু বাইকার, আমাদের কিন্তু হুটহাট করেই প্ল্যান হয়, যখন তখন মতামতটাও চেঞ্জ হয়। আর এই হচ্ছে শাপলা চত্বর। অ্যান্ড আমরা খাওয়া দাওয়া করবো FNF রেস্টুরেন্ট থেকে। সবাই মোটামুটি দাঁড়িয়ে পড়ছি। খাগড়াছড়ির 2টা রেস্টুরেন্টের ব্যাপারে আইডিয়া আছে, FNF তার মধ্যে একটা। তবে ফার্স্ট টাইম আজকেই আসলাম, আর দেখি আজকে FNF-এ খাওয়া দাওয়া করে যে খাবারটা, মানে এখানকার খাবার কেমন। খাওয়া দাওয়া করতে বসেও হাবিব তোর ফোনে কথা বলতেই হবে না। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমরা ভাতের সাথে হচ্ছে সবজি, তারপরে ডাল আর হাঁসের মাংস কালাভুনা। সো ট্রাই করা হচ্ছে, জাস্ট আপনারা দেখলেই বুঝতেছেন যে আমি ট্রাই করছি, তারপরে হেলমেটটা পরছি। সো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার মোটর ব্লগে কথা শুরু হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এখন আমরা খাগড়াছড়ি শহরকে বিদায় দিব। বাই বাই খাগড়াছড়ি গেট। টার্গেট কই? রাঙামাটি।
অ্যান্ড আমরা এখন 0 পয়েন্টে। এখান থেকে মহলছড়ির দূরত্ব হচ্ছে 24 কিলোমিটার, রাঙ্গামাটি 68 কিলোমিটার, আর বান্দরবান হচ্ছে 131 কিলোমিটার। আমরা যাব হচ্ছে রাঙ্গামাটিতে, সো আমাদের এখনও 68 কিলোমিটার যেতে হবে। তবে এই রোডটা কিন্তু যথেষ্ট সুন্দর। এই রোডটা হয়ে সোজা সিন্ধুকছড়িতে কিন্তু ঢোকা যায়, বাট আজকে আমাদের প্ল্যানে সিন্ধুকছড়ি নাই। আমরা যেদিন রাঙ্গামাটি থেকে ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে, ওই দিন কিন্তু আমরা সিন্ধুকছড়ি রোড হয়ে যাব। সো ওই দিন আপনাদেরকে নতুন করে আবারও সিন্ধুকছড়ি রোডটা দেখাবো। এত সুন্দর রাস্তা পেয়ে হাবিব খুশিতে হাত দিয়ে পাখির মতো পাখা বানাচ্ছে। সেই খুশি হাবিব, রোডটা কেমন? সেই এর থেকেও জোস রোডে তোমাকে নিব, কিন্তু আজকে না, কালকে। তাহলে চলো আমরা আগাই পেয়ারির মতো। ওকে, ছোট্ট একটা চায়ের ব্রেক ছিল, আবারও আমরা রওনা শুরু করলাম। আর আপনারা দেখলে বুঝতে পারতেছেন যে সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। সো রোডটা বেশ ফাঁকা, বাড়ি ঘর অ্যাকচুয়ালি চোখেই পড়তেছে না, একটু একটু ভয় ভীতি কাজ করার মতোই একটা রোড। আচ্ছা, কথা বলতে বলতেই না সামনে বাড়িঘর দেখা যাচ্ছে। আর এইখানে একটা চেকপোস্ট, লাস্ট টাইম যখন আসছিলাম এখান থেকে আমাদেরকে পুলিশের সিগন্যাল দেয়, দেন জিজ্ঞেস করছিল যে কোথায় যাচ্ছি বা কী ব্যাপার ট্যাপার এরকম কিছু। সো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর কোনো পুলিশের সিগন্যাল বা চেকপোস্টেও পুলিশ নাই, এখনও বাস চলাচল করতেছে। আই থিঙ্ক এই রোডে কোনো সমস্যা হওয়ার কথা না, অন্তত এই সন্ধ্যা সন্ধ্যা সময়ে। আর একটা বাজারে ঢুকলাম মাত্রই। তবে এই সব এরিয়ার বাজারগুলো না আমার কাছে একটু ডিফারেন্ট লাগে। আর প্রতিটা বাজারেই ভ্যান বা রিক্সার বদলে দেখা যায় হচ্ছে বাইক। বাইক দিয়ে মানুষজন এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া আসা করে। আমার চোখে এখন পর্যন্ত ভ্যান বা রিক্সা চোখে পড়ে নাই, বা ভ্যান বা রিক্সায় করে কেউ যাওয়া আসা করতেছে না, এটাই চোখে পড়ছে। হঠাৎ করে দাঁড়ানো হয়েছে, আর তার কারণ হচ্ছে এই সামনের ভিউটা। সূর্য একটু আগেই আই থিঙ্ক ডুবছে, এই জন্য এখনও না একটা আভা দেখা যাচ্ছে। আর 2-3টা ফটো ক্যাপচার করে নিলাম, হয়তো স্টোরিতে দিব অথবা ফেসবুকে পোস্ট করব। যাই হোক, ইচ্ছা ছিল একদম রাঙ্গামাটি শহরে গিয়ে আপনাদের সাথে কথা বলবো, বাট তার আগেই কিছু সৌন্দর্য চোখে পড়ে গেল অ্যান্ড শ্যুট করে নিলাম। তবে জাস্ট আপনারা এখন রোডটা দেখেন আর ফিলটা দেখেন, ঠান্ডা ঠান্ডা পড়তেছে। তার সাথে আমরা 3জন বাইকার সুন্দরভাবে সারিবদ্ধ তো অনেকগুলো বাইকে হয়, তারপরেও আমরা 3টা বাইকে কিন্তু সারিবদ্ধভাবেই হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অ্যান্ড আমরা আজকে রাঙ্গামাটিতে হোটেল স্কয়ার পার্কে থাকবো। অলরেডি আমরা রুম নিয়ে নিচ্ছি, হোটেলটা সুন্দর। আর যেহেতু আমরা 3জন, একটা বেড হচ্ছে ডুয়েল আর একটা হচ্ছে সিঙ্গেল। এই হচ্ছে আমি, একটু বিধ্বস্ত অবস্থা, টানা বাইক রাইড চলতেছে। দেখি কালকের প্ল্যান কি দাঁড়ায়। আজকে তো মাত্র আসলাম, এখনো অনেক কাহিনী বাকি আছে। কালকের কাহিনীগুলা এই হোটেল থেকে শুরু হবে। ওয়েলকাম ব্যাক এভরিওয়ান। রাত বাজে 1টা, আর আমরা রাঙামাটি শহরের ফরিদ ভাইয়ের হোটেল থেকে খাওয়া দাওয়া শেষ করলাম মাত্রই। আর এখান থেকে স্পেশাল গরুর কালা ভুনা খাইছি আমি, হাবিব সেম, আর রানা ভাই নিচে হচ্ছে মুরগিরটা। আমি যেখানে বসে খাওয়া দাওয়াটা শেষ করলাম, জাস্ট পেছন সাইডটা যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে কাপ্তাই লেক। কাপ্তাই লেকের উপরে বসে রাত 1টার সময় রাতের খাবার দাবারের টেস্ট ছিল 100-এ 100। ওই যে হাবিব দেখলে বুঝতে পারবেন, দাঁতের মধ্যে লাইক মাংস ঢুকে আছে। হাবিব ও সিম কার্ডের ওইটা দিয়া, আচ্ছা, তার মানে এইদিকে কোনো ফোকাসই নাই ভাই। ভাই গান শোনা। অ্যান্ড আর একটা আপডেট হচ্ছে,
সাজেকের থেকে কিন্তু রাঙামাটিতে ঠান্ডা অনেকটাই কম, ঠান্ডা নাই বললেই চলে। জাস্ট আমরা যখন বাইকে করে আসাম বস্তির দিকে গেছি, ওই দিকে একটু ফাঁকা ছিল, সো ওইখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো শহরের মধ্যে তেমন ঠান্ডা নাই, মোটামুটি ঢাকার মতোই ফিল হচ্ছিল। ওভারঅল রাঙামাটিতে স্টে করা আজকে আমার মানে লাইফে ফার্স্ট টাইম। রাঙামাটিতে আসছি, ঘোরাঘুরি করছি, আশেপাশে যেমন কাপ্তাইতে গেছি বা আশেপাশে যাওয়া হয়েছে, বাট সিটিতে এইটা আমার ফার্স্ট টাইম থাকা। ইভেন নতুন একটা এক্সপিরিয়েন্স অলরেডি হয়েছে, তারপরে দেখতেছি জানতেছি। ইভেন কালকে রাঙামাটি শহরে কিন্তু বাইক রাইড করতে করতে কই যে যাব এখনও ঠিক করা হয় নাই। আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। নেক্সট ভিডিওটা রাঙামাটি শহর থেকেই আগামীকাল সকাল স্টার্ট হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।